হে গাইস, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ভিডিও। আজকে আমার আম্মু রান্না করবে মাখা মাখা করে শোল মাছ। তার জন্যই একটি কড়াইতে প্রথমে তেল নিয়ে নিল, এরপরে কেটে রাখা পেঁয়াজ ও লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিল। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে 3টে কাঁচামরিচ দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিবে। এরপরে রসুনের পেস্ট দিয়ে আবারও ভেজে নিবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন। থ্যাংক ইউ। ভাজা হয়ে গেলে কিছুক্ষণ পর লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও ধনিয়া ও জিরার গুঁড়া দিয়ে আবারও ভেজে নেব। মশলাটা কষানোর জন্য সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এবারে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো মশলার সাথে খুবই সুন্দর করে মেখে নিতে হবে। এবার একটা টমেটো কেটে দিয়ে দিব। সবকিছু খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে এবারে আলু দিয়ে দিব। আলুটা আম্মুকে একটু বেশি দিতে বলেছি, কারণ আমার আলু খুবই পছন্দ। এরপর ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দেবে। সামান্য পানি দিয়ে আবার ঢেকে দিব। আবারও কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দিবে, আবার ঢেকে দিবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে ধনেপাতা ও 3টে কাঁচামরিচ দিয়ে দিব। এই টাইমটা এত সুন্দর ঘ্রাণ আসছিল যে আমি যদি রোজা না থাকতাম অবশ্যই 1 প্লেট ভাত নিয়ে খেতে বসতাম। এই তো আমার রান্না শেষ। আজকের জন্য এতটুকুই। ভিডিওটা দেখার জন্য থ্যাংক ইউ সো মাচ। আসসালামু আলাইকুম।